একবার ভাঙে দিল। পানি বাড়া যাবে, পানি বাড়া যাবে সব দিয়ে ধরে ভাই। এই যে দাদা এবার ফুটি ফুটি ধরে গেছেন না না শেষ না আমি শেষ করে দিলে ভরছি। এবার দিলে হবে না। পানি বাড়াচ্ছে না, পানি বাড়াচ্ছে না, পানিটা ছেড়ে দিই। এখন পানিটা ছেড়ে দিয়েছি। এই কানজগুলো সব ছুটে গেল, বুঝছো? হাল দিয়ে ফেলে এই পুঁটিগুলো সব ধরে রয়েছে। বন্ধ করছি। হ্যাঁ কেন ধরছি তো চলো অসমান দেখুন দেখুন একদম একদম ফুটি দাও, এবার চলে যাচ্ছে, চলে গেলে লাগছে। হ্যাঁ হ্যাঁ অতটা আবার লাগবে না। বাবা রে কেন সে খাল একটা লিখে রয়েছে। খাল লিয়েছো না কে? খাল লিয়েছু বাচ্চা। হ্যাঁ কে জিরুল আরে খাল লিয়েছো? উঠা মাছ ছেড়ে দেওয়া না, মাছ ছেড়ে দেবো না। আর আমি কখনো ওই বানালি সেটি মারি দিই। হ্যাঁ কে কে মাছ চলে যাচ্ছে যে আর আর যাবি না তো, জালি দিছু আর যা। গাড়ি গাড়ি দিয়ে হবে না তো, এদিকে পানি বাসাচ্ছে না। শুধু একটা বানা ফেলতে মারি দিলে আরে বানা দিয়েছি। চলো বুঝলে আরে পানি বন্ধ হয়ে গেছে রে। মানে ঘাট দেখালে বানা দিয়ে একেবারে কষ্ট লাগছে, সুন্দর লাগে। ভালো আসলে দিয়ে আসাচ্ছে আর আমার ওইটা ইয়ে আছে।
ধরে